আসসালামু আলাইকুম, টেক টিপস 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে ভয়েস সহকারে স্ক্রিন রেকর্ড করা যায়। আসলে আমাদের অনেকেরই সমস্যা যে স্ক্রিন রেকর্ড হয় কিন্তু ভয়েস হয় না, কারণ অনেক ফোনে এই অপশন থাকে না। এর জন্য আপনাদের ভয়েস সহকারে স্ক্রিন রেকর্ড হয় না। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে ভয়েস সহকারে কীভাবে সহজে স্ক্রিন রেকর্ড করা যায়। তো এই জন্য প্রথমে আপনাদেরকে একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো আপনারা প্লে স্টোরে গিয়ে xrecorder অ্যাপস সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তো আমার সফটওয়্যারটা ডাউনলোড করা আছে। তো xrecorder অ্যাপস সফটওয়্যার ডাউনলোড করার পরে xrecorder অ্যাপসে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তারপর আপনারা নিচে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে গিয়ে দেখুন এখানে বিভিন্ন সেটিংসের অপশন দেওয়া আছে। তো আপনারা অডিও সেটিং অপশনে যাবেন। তো অডিও সেটিং অপশনে যাওয়ার পরে এখানে দেখুন 4টা অপশন দেওয়া আছে। একটা হচ্ছে মাইক্রোফোন, ইন্টারনাল অডিও, ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন, মিউট। তো এটা এখন মিউটে আছে। তো আপনারা সবসময় মাইক্রোফোনে করে রাখবেন। মাইক্রোফোনে করার কারণ হচ্ছে আপনি যখন স্ক্রিন রেকর্ড করবেন, যদি মাইক্রোফোনের অপশানে থাকে তখন বাইরের কোনো নয়েজ আপনার স্ক্রিন রেকর্ডের মধ্যে আসবে না। এজন্য সবসময় মাইক্রোফোন করে রাখবেন যখন স্ক্রিন রেকর্ড করেন। তো তারপরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা যখন এই রেকর্ডারের মধ্যে আসবেন তখন দেখবেন নিচে একটা লেখা আছে রেকর্ড। তখন এই রেকর্ডে ক্লিক করলে আপনাদের স্ক্রিন রেকর্ড শুরু হয়ে যাবে। তো এভাবেই খুব সহজে আপনারা আপনাদের স্ক্রিন রেকর্ড করতে পারবেন ভয়েস সহকারে, খুব সহজে। ধন্যবাদ।